হ্যালো বন্ধুরা, নমিতা রান্নাঘরে তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের তাল কি করে সহজে ঘষে নিয়ে রস বের করে নেব সেটা দেখাবো। তালটাকে ভালো করে ধুয়ে নিয়ে খোসাটা ছাড়িয়ে নেব। এরপর তালটাকে একটু জল মাখিয়ে নরম করে নিতে হবে। এই রকম আটা চালা চাল বাড়িতে থাকলে খুব সহজেই রস বের করে নেওয়া যায়। এভাবে আমি ঘষে তালটাকে রস বের করে নেব, তাতে কোনো আঁশ থাকবে না, একবারেই সুন্দরভাবে রসটা বেরিয়ে যাবে। বারবার একটু করে জল লাগিয়ে তারপর ঘষে নিতে হবে, তাহলে খুব সুন্দর রসটা বেরিয়ে যাবে। এই পদ্ধতিতে করলেও তালকে নরম করে নেওয়া যায় খুব সুন্দর। এরপর তালটাকে খুব সহজেই ঘষে নেওয়া যায়, রসটা খুব তাড়াতাড়ি বের হয়। এই চালনে করলে খুব ভালোভাবে রসটা বেরিয়ে যায়। তালের রস থেকে অনেক কিছুই বানানো যায়, যেমন তাল বড়া, তালের লুচি, তালের পায়েস। আমরা জন্মাষ্টমী উপলক্ষে তাল বড়া বানাই। তাল থেকে রস বের করা আমার হয়ে গেছে।